দ্য ফে টিভি বাংলার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং 2 টনের ট্রাক, এই ট্রাকটি চাইনিজ ট্রাক ইম্পোর্টার লোমা ইঞ্জিনিয়ারিং লিমিটেড। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিনোট্রাকটি। এই সিনোট্রাকটির দেখতে পাচ্ছেন কত সুন্দর এক্সটেরিয়র এবং তার যে বডি ডিজাইন সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আপনাদেরকে একটা একটা করে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাবো। শুরুতে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, হেডলাইটগুলো খুব সুন্দর ডিজাইন করছে, সামনে গর্জিয়াস ডিজাইন। আসলে এরকম 2 টনের পিক আপ পাওয়া আসলে খুবই কষ্টকর অন্যান্য কোম্পানির। আপনারা এই সিনোট্রাকগুলি শুধু এরকম ডিজাইনের পাবেন, অন্যগুলোতে খুব রেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে লুকিং গ্লাসগুলো দেওয়া আছে, পেছনে সামনে নিচে সব কিছু দেখতে পাবেন। এক ড্রাইভার যখন ড্রাইভ করবে তখন সব কিছু কিন্তু দেখতে পাবে অনায়াসে। এবং ইঞ্জিন কিন্তু অনেক শক্তিশালী ইঞ্জিন। তো আপনারা দেখতে পাচ্ছেন টায়ারগুলো কিন্তু অনেক সুন্দর। বডি আপনাদের পুরোটা দেখাচ্ছি। 2 টন বহন করার জন্য লিগ্যালি বাংলাদেশে বিআরটিএ কর্তৃক যে অনুমোদিত বডি, সে সাইজের বডি এখানে দেওয়া আছে। আর বডি দেখতে পাচ্ছেন। আর বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে একটু উঁচু করে নেয়, যে কোনো কারণে কোনো গাড়ি যেন নিচে না ঢুকে যায়, এই জন্য এখানে একটা প্রোটেকশন দেওয়া আছে, যেন বাইরে থেকে কোনো গাড়ি বা কোনো কিছু ভিতরে ঢুকে বড় ধরনের দুর্ঘটনা না ঘটে, সেটাও দেওয়া আছে নিরাপত্তার জন্যে। পেছনেও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, পেছনে একটা প্রোটেকশন দেওয়া হয়েছে, পেছনে একটি এক্সট্রা স্পেয়ার চাকা এর কিটগুলো দেওয়া হবে। যে কোনো সময় আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো অবস্থায় আপনি মেরামত করার মতো স্পেয়ারগুলো আপনি পেয়ে যাবেন। আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশে কিন্তু অনেক সুন্দর। আমি বরাবর আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইম্পোর্ট করা, এখনও রেজিস্ট্রেশন হয়নি। আপনারা নিলে আপনাদেরকে কোম্পানি রেজিস্ট্রেশন করে দেবে। সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন কস্টটা পড়বে, যদি আপনার ইন্স্যুরেন্স ছাড়ান 55,000 টাকা, আর ইন্স্যুরেন্স সহ নিলে আপনাদের রেজিস্ট্রেশন কস্ট পড়বে 90,000 টাকা মাত্র। কারণ আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরের ইন্টেরিয়র দেখানোর জন্য। ডান পাশের যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ডিজাইন, সুন্দর সিস্টেম দেওয়া আছে। স্টিয়ারিং হুইল, ড্যাশবোর্ড, এখানে ড্যাশবোর্ডে বিভিন্ন ফাংশন রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু এসি আছে, গরম ঠান্ডা সব কিছু আপনি সেট করতে পারবেন। এসি আপনি কেমন বাতাস চান, এসির যে ভেন্টিলেশনগুলো, এই ভেন্টিলেশনগুলো আছে। এরপরে এখানে স্পিড মিটার আছে, আপনি স্পিড মিটার দেখেন, ডিজিটাল এবং অ্যানালগের সমন্বয়। এসি কখনো বন্ধ রাখেন, সেক্ষেত্রে বাতাস নেওয়ার জন্য বা আলো বাতাস যাতায়াতের জন্য উপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা উইন্ডো করা আছে। সান প্রোটেক্টর দেওয়া আছে, যে সূর্য আলো যেন সামনে চোখে না লাগে। ম্যানুয়াল গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে গিয়ারের নাম্বারগুলো দেওয়া আছে, ম্যানুয়াল গাড়ি। আর পেছনে দেখতে পাচ্ছেন, পেছনে জানালাটাও কিন্তু সম্পূর্ণ প্রোটেক্ট, এসির কোনো সমস্যা না হয় সেটাও নিশ্চিত করা আছে। হেল্পারের জন্য ডাবল সিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডাবল একটা সিট দেওয়া, কিন্তু 2 জন বসতে পারবে, এটা ওয়াইড একটি সিট। ড্রাইভার ভাই রাজু এই কোম্পানিতে নিয়োগপ্রাপ্ত দক্ষ একজন ড্রাইভার, তিনি আপনাদেরকে সাউন্ড শোনাচ্ছেন। আপনারা কিন্তু সাউন্ড শুনতে পাচ্ছেন, একবার স্পোর্ট সাউন্ড। নতুন ইঞ্জিনে যেমন সাউন্ড হয় তেমন সাউন্ড। পিক আপটি কিন্তু একেবারে রেডি পিক আপ। আপনি আসবেন, জাস্ট টাকা জমা দেবেন, পিক আপটি নিয়ে চালাতে শুরু করবেন, একেবারে রেডি। দেখতে পাচ্ছেন এটা চালিয়ে দেখাচ্ছেন আমাদের ভাই, ইনডোর এরিয়ার মধ্যে চালিয়ে দেখাচ্ছেন। দেখেন সব হর্ন থেকে শুরু করে সব কিছু চমৎকার। ডিজিটাল মিটারগুলো কাজ করছে কীভাবে দেখতে পাচ্ছেন। এসিগুলো ঠিক সুন্দর কাজ করতেছে। আমি কিন্তু অলরেডি এসির বাতাস পাচ্ছি, এই যে এখানে এসির বাতাস কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস বেরোচ্ছে, একেবারে কমফোর্টেবল। আপনি আসলে এই পিক আপটি যখন চালাবেন তখন আপনার কাছে ফিল হবে যেন আপনি কোনো এসি গাড়িতে চড়ে আসেন। আপনি এত সারাদিন পরিশ্রম করবেন, অনেক লং ড্রাইভ করবেন, আরামে ড্রাইভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা যে পিক আপটি ভিতরে দেখালাম, এখন আমরা বাইরে থেকে আবার দেখাচ্ছি, চালিয়ে দেখাচ্ছেন আমাদের ড্রাইভার ভাই। তো আমি এর সাথে সাথে আপনাদেরকে সম্পূর্ণ গাড়ির ডাইমেনশন জানিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে 14 ফিট বডি, আপনারা 2 টন ওজন বহন করতে পারবেন খুব সহজে। এবং এটা ইস্যুজু ইঞ্জিন পাবেন, ইঞ্জিনের সিসি পাবেন 2771, ইঞ্জিনের হর্স পাওয়ার 102 হর্স পাওয়ার পাবেন, এবং সর্বোচ্চ টর্ক উঠবে 240 Nm, 2000 RPM, 7.5 আর 16 6+1 এই সাইজের আপনি টায়ার পাবেন। এয়ার ব্রেক 120 লিটার তেল লোড করে অনেক দূর ড্রাইভ করতে পারবেন, এবং 2950 কেজি লোড বহন করবে, মানে 2 টন ওজন বহন করবে লিগ্যালি। আর আপনি যদি মনে করেন যে আর একটু বেশি উঠাবেন, সেটা আপনার নিজ দায়িত্বে আপনি উঠাতে পারেন। আপনারা যোগাযোগ করবেন লোমা ইঞ্জিনিয়ারিং লিমিটেড, কর্পোরেট অফিস 204/B, রেলগাই শিল্প এলাকা, ঢাকা 1208। হেড অফিসের অনুমতি নিয়ে ফ্যাক্টরিতে এসে সরাসরি দেখে যেতে পারেন। বকুলনগর, আগলা, নবাবগঞ্জ, ঢাকা 1320। কোম্পানির ফোন নাম্বারটাও আমরা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর কোম্পানির ইমেলটাও বলে দিচ্ছি, lomagroup@gmail.com।
ভিডিওটি যারা দেখে এই গাড়ি ক্রয় করতে আসবেন বা এই পিক আপ ক্রয় করতে আসবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আরও বেশি সহযোগিতা এবং ইনফরমেশন দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দ্য ফেথ টিভি বাংলার সাথেই থাকুন।